বর্তমানে আমি হার্ট ম্যাল ফাংশনিং, ব্রেন ম্যাল ফাংশনিং, এছাড়াও শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ম্যাল ফাংশনিংয়ে বিপুলভাবে জর্জরিত। বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী এরকম হাজারো শারীরবৃত্তীয় সমস্যার একটাই সমাধান, তা হচ্ছে আখরোট, মানে ইংলিশে ওয়ালনাট। এর নাকি প্রচুর গুণাবলী, কিন্তু যেমন আপনারা জানেন যত বেশি গুণাবলী তত তাকে ভাঙা শক্ত। আর আমাদের মতো যারা গরিব, যাদের কাছে আমি আগের ভিডিওতেও বলেছি যে গুটি কয়েক বন্দুক ছাড়া বা এয়ারগান ছাড়া আর কিছুই নেই, হ্যাঁ, হাতুড়ি ছুরি কাঁচি তো দূরের কথা, তো তাহলে কি আমরা এই শক্ত আখরোট ভেঙে খেতে পারবো না? তো দেখা যাক এয়ারগান দিয়ে বা এয়ার রাইফেল দিয়ে এই আখরোট ভাঙা যায় কি না, আর আমরা এর গুণ নিজেদের শরীরে নিতে পারি কি না। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু GUNpremi। আর আজকে আমি এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা দেখব যে এয়ারগান দিয়ে যে ওয়ালনাট বা আখরোট পাওয়া যায় বাজারে, সেই আখরোট ভাঙা যায় কিনা। আপনারা সবাই জানেন যে আখরোটের ওপরটা বেশ শক্ত হয় এবং এটা ভাঙাটা একটু শক্তই, মানে যথেষ্ট শক্ত এর আবরণ থাকে। তো আজকে দেখব যে এয়ার রাইফেল দিয়ে, আমি আজকে একটাই রাইফেল ইউজ করব, সেটা হচ্ছে প্রিসিহোল VX100 স্পার্টান মার্ক 2। আর নর্মালি পেলেটের মধ্যে আমি রাউন্ডেড টিপ অ্যান্ড পয়েন্টেড টিপ ইউজ করব। রাউন্ডেড টিপটা 13.8 গ্রেনের। তো দেখে নেওয়া যাক যে আমরা এয়ার রাইফেল দিয়ে আখরোট ভাঙতে পারি কিনা বা আখরোটকে ভাঙা সক্ষম কিনা একটা এয়ার রাইফেলের গুলি। চলুন দেখে। তো আপনারা যেমন দেখছেন, এটা আমাদের ফার্স্ট আখরোট। এটাকে আমি এইভাবে রেখে দিলাম, আর এই সাইডটা উল্টো করে রাখলাম। এদিকটা ভেঙে যেতে পারে হয়তো, এরকমভাবে রেখে দেখলাম যে তো যদি জানি না এটা ভাঙতে সক্ষম কিনা, যদি ভেঙে যায় তাহলে চেষ্টা করব যে একের বেশি আখরোট রেখে এটাকে ভাঙার। এটা হচ্ছে আমার প্রিসিহোল VX100 স্পার্টান মার্ক 2 .177 এয়ার রাইফেল। দু রকমের পেলেটস আছে আমার কাছে, একটা ইউরোপেল মাস্টারডোম 13.88 গ্রেন, এটা রাউন্ডেড টিপ, অ্যান্ড দিস ওয়ান পয়েন্টেড টিপ টার্মিনেটার। তো ফার্স্ট আমি এই মনস্টারডোম রাউন্ডেড টিপ 13.8 গ্রেন এই প্যালেটটা ইউজ করব, ফার্স্ট শ্যুট করব। তো চলুন দেখে নেওয়া যাক রেজাল্ট কী হয়। তো আমরা ফার্স্ট শট করলাম, আপনারা দেখতেই পেলেন যে ওয়ালনাটটা মানে আখরোটটা পুরো ভেঙে গেছে, ভেঙে এখানে পড়ে রয়েছে, একটা সাইড ভেঙে গেছে, বাকি টুকরো কোথায় গেছে জানি না। এই যে এটা অবস্থা। আর এই দেখুন আমাদের আখরোট, যেটা আমরা ভাঙতে সক্ষম হয়েছি। খেতেও বেশ ভালো। তো একটা আখরোট তো পুরোপুরি ভেঙে গেছে। তো এবার আমরা একাধিক
আখরোট রেখে দেখব যে একসঙ্গে কতগুলো আখরোট ভাঙা যায়, দেখে নেওয়া যাক। তো যেমন আপনারা দেখছেন আমরা পরপর 4টে আখরোট বা 4টে ওয়ালনাট পরপর রেখেছি। সেম রাউন্ড ফায়ার করব, মানে রাউন্ডের টিপ ইউজ করব 13.88 গ্রেনের। আর আমার এস্টিমেট কি খুব বেশি হলে একটা কি দুটোকে হয়তো ভাঙতে পারে, তার বেশি যাবে না। এবার দেখে নেওয়া যাক যে কতগুলো আখরোট আমরা ভাঙতে পারি একটা গুলি করে। তো আমরা সেকেন্ড শট করলাম, অ্যান্ড এইখানে একটা পড়ে আছে, একটা এখানে 2 নম্বর। দেখছেন কত সুন্দরভাবে ভেঙেছে, একদম মাঝামাঝি হয়ে। আর এখানে টুকরো টাকরা ছড়িয়েছে দেখতে পাচ্ছেন। এইটা একটা, যেটা না, 1 মিনিট, এটাও ভেঙেছে, মানে 3 নম্বরটা ভেঙেছে, কিন্তু একে পুরোপুরি ভাঙতে পারিনি। তো 3টে। আর এই যে হচ্ছে 4 নম্বর এখনও সুস্থ স্বাভাবিক রয়েছে। আর এটা হচ্ছে আমাদের বুলেটটা, মানে পেলেটটা। এই যে দেখতেই পাচ্ছেন পেলেটটার কী অবস্থা। আর এই যে ভেঙে রয়েছে এই 3টে। আমরা এবার যেটা করব সেটা হচ্ছে এখানে আরও 3টে আমি দেব। আর এবার এখানে আমরা রাউন্ডের টিপটা ইউজ করলাম, রাউন্ডের টিপ। সেই জায়গায় নর্মাল পয়েন্টের টিপ ইউজ করে দেখব যে দুটো রেজাল্ট সেম আসে না আলাদা হয়। চলুন দেখে নেওয়া যাক। আমরা পয়েন্টের টিপ দিয়ে সেকেন্ড শ্যুট করলাম, নর্মাল পয়েন্টের টিপ যেটা ইউজ হয়। সব কটা ছিটকে পড়ে রয়েছে, কিন্তু অদ্ভুতভাবে একটাও, আই থিঙ্ক না, এটা আগের একটাও কিন্তু ভাঙেনি, সব ছিটকে পড়ে গেছে। আমি জানি না অন্য জায়গায় লেগেছে বা কোথাও কী হয়েছে, কিন্তু দেখতেই পাচ্ছেন যে একটাও কিন্তু ভাঙেনি।
চারটে যেমন তেমন আছে এবং কোথায় লেগেছে বোঝা যাচ্ছে না। মেবি এইখানে হিট হতে পারে, এই জায়গাটা একটু ভালো করে দেখাই। এই জায়গাটা হিট হতে পারে, বাট আপাতত কিছুই বোঝা যাচ্ছে না। তো যেটা করব সেটা হচ্ছে এই পয়েন্টের টিপ দিয়ে আমি আরেকটা শর্ট করে দেখব যে পার্থক্যটা হয় কি না, বা আগের শটটা কোনো রকমভাবে মিস হয়েছে কিনা সেটা সেকেন্ড শট করে আমরা দেখতে পাবো। তো আর একবার সেম প্যালেট দিয়ে 0.177 পয়েন্টের টিপ দিয়ে করে দেখা যাক কী হয়। তো আমরা পয়েন্টেড 177 দিয়ে সেকেন্ড শ্যুট করলাম, কিন্তু এইটাতে দেখা যাচ্ছে যে ভেঙেছে। কারণ তাহলে আগের শটটা মেবি সামহাউ সাইডে লেগেছিল বা কোনো রকমভাবে মিস হয়েছিল। এটা একটা যেটা ভাঙা, এখানে একটা পড়ে আছে যেটা সম্পূর্ণ দুটুকরো হয়ে আলাদা আলাদাভাবে পড়ে আছে। একটা, দুটো, এটার কিছু হয়নি, অ্যান্ড এটাও দুটো ভালো আছে, অর্থাৎ দুখানা পুরোপুরিভাবে ভেঙে গেছে, দুটো গোটা আছে, এই দুটোর ভেঙে গেছে। তবে আগেরটার মতো আগেরটা যেমন পেলেটটা বা গুলিটা পাওয়া গেছিলো, এটার কিছু পাওয়া যায়নি। জানি না এটার মধ্যে থাকতে পারে কি না। এটা সম্পূর্ণভাবেই ভেঙে গেছে, মেবি এটাই ফার্স্ট ওয়ান। এর মধ্যে গুলি আটকে আছে কিনা দেখার চেষ্টা করছি, তবে মনে হয় না আটকে আছে। ভালোই খেতে বেশ, তবে না, এর মধ্যে কোনো গুলি আটকেনি, তো বুলেটটার কথা জানা নেই। তো পয়েন্টের টিপ যেহেতু ডাক্তার আমাকে বেশি করে আখরোট খেতে বলেছে, তো এগুলো কোনোটারই অপচয় হবে না, সবকটাই আমার পেটে যাবে। তো আপনারা যেটা দেখলেন যে পয়েন্টের টিপ, মানে এই পয়েন্টের টিপ যেটা দুটো আখরোটকে ভাঙতে পারলো, আর এটা যেটা তিনটে আখরোটকে ভাঙতে পেরেছে। তো আপনারা দেখলেন যে 0.177 এয়ার রাইফেল আখরোটকে এবং 2 বা 3টে আখরোটকে একসাথে ভেঙে ফেলতে পারে। তো আমরা এয়ার রাইফেল দিয়ে আখরোট ভাঙতে সক্ষম। তো আমাদের যেমন সব সমস্যার সমাধান এই এয়ার গান, তো আখরোট খেতে কোনো প্রবলেম হবে না। আখরোটের গুণাবলী থেকে আমি আর বঞ্চিত হব না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যেহেতু দেখলেন যে একটা এয়ার গানের গুলি 2 থেকে 3টে আখরোটকে ভেঙে ফেলতে পারে, তো বুঝতেই পারছেন এটা কতটা ভয়ঙ্কর হতে পারে যদি এটাকে মিসইউজ করা হয় বা কোনো রকমভাবে কোনো প্রাণী বা মানুষের দিকে মারা হয়। তো অবশ্যই এয়ার গান সাবধানে ইউজ করবেন এবং কোনো রকমভাবে কোনো প্রাণী বা মানুষের দিকে এটা টার্গেট না করাই ভালো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকুন। খুব ভালো থাকুন।